ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একদমই অন্যরকম ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে পিচ গরম করা হচ্ছে, অর্থাৎ রাস্তার বা রোডের যে কনস্ট্রাকশনের কাজগুলো হয় সেই রোডের কাজ করার জন্য যে ধরনের পিচ গরম করা হয় সেই কাজগুলো কিন্তু এখানে করা হচ্ছে। এবং এই কাজগুলো কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। তারা কিন্তু আসলে জীবনের সাথে পাল্লা দিয়ে অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকে। এখানে দেখুন পাথর গরম করা হচ্ছে, ছোট ছোট গুঁড়ি পাথর এদের সামনে। এই পাথরগুলোকে প্রথমে গরম করা হয়। আবার ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা পিচ, রাস্তার রোড কনস্ট্রাকশনের জন্য যে পিচগুলো থাকে সেগুলোকে যেভাবে গরম করা হয়, এগুলোকে গরম করে এগুলোকে একদম তরল হয়ে যাওয়ার পর তারপর সেগুলোকে আপনার পাথরের সাথে মিশিয়ে রোডে ঢেলে তারপর সেটাকে রোলার দিয়ে সমান করা হয়। তো আসলে এই কাজগুলো কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ এবং এই পিসগুলো, গলিত পিস, এই গরম পিসগুলো যদি কখনো গায়ের উপরে, আপনার চামড়ার উপরে বা শরীরে কোথাও লাগে বা কোথাও পড়ে, সেটা কিন্তু আপনার একদম মাংসটাকে ঝলসে দেবে, আপনার ভিতর থেকে মাংসটাকে একদম উঠিয়ে নিয়ে আসবে। এতটা কিন্তু রিস্কি একটা কাজ এটা। আসলে আজকের এই ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে মানুষগুলি যারা জীবনের সাথে পাল্লা দিয়ে, যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করছে, আমরা কিন্তু তাদের এই কাজের মূল্যায়নটা কিন্তু সম্পূর্ণভাবে তাদেরকে দিতে পারছি না, দিতে পারি না। আমরা শুধুমাত্র তাদেরকে দিনমজুর বা শ্রমিক হিসেবেই গণ্য করি, কিন্তু তারা যে এই যে জীবনের সাথে ঝুঁকি নিয়ে কত কঠিন কাজগুলো করছে, আমরা কিন্তু প্রকৃতপক্ষে তাদের এই কাজের মূল্যায়নটা করতে পারি না। তো ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনি সবার আগে পেয়ে যান। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই ব্যাপারে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানান। দেখুন ঠিক এইভাবে কিন্তু তারা কত কষ্ট করে আসলে কাজগুলো করে থাকে। এই যে গরম পিস এই পাথরের উপর ঢেলে দেওয়া হচ্ছে এবং এই পিসগুলো যখন পাথরের সাথে ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন এগুলোকে রাস্তার ভিতরে ঢেলে রোলার দিয়ে কিন্তু এগুলোকে রাস্তার সাথে সমান করে দেওয়া হবে। দেখুন আসলে কতটা ঝুঁকিপূর্ণ একটা কাজ, এবং এখানে নারী পুরুষ উভয়ই কিন্তু এই কাজ করছে। আসলে মানুষের জীবন জীবিকার জন্য মানুষকে আসলে কত কিছুই না করতে হয়। তো এই লেবারদের জন্য, যারা এত কষ্ট করছে, এই শ্রমিকদের জন্য একটা লাইক তো হতেই পারে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন। আর আপনাদের যদি এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানান।
আচ্ছা, তো এতক্ষণ আমরা একটু এই ভাইয়ের কাজ করাগুলো দেখলাম, পিস গরম করা। তো ভাই একটু বলেন তো আসলে এই ব্যাপারে আপনার মানে এই যে কাজগুলো করেন আপনারা, এটা তো অনেক রিস্ক, তাই না? ঝুঁকি, তাই না? আচ্ছা আচ্ছা, তো আমার কাছে মনে হচ্ছে এটা তো অনেক রিস্কের একটা কাজ, কারণ এই যে পিসগুলো গরম করা হয়, এটা যদি গায়ের উপরে কখনো পরে, তাই না, মাংস উঠে যাবে একবারে। তো এরকম কি কোনো অভিজ্ঞতা আছে আপনার যে কখনো কাজ করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটছে বা এই ধরনের? তাই না? আচ্ছা, তো তারপরে আপনারা কি গ্রুপ ওয়াইজ কাজ করেন সবাই, তাই না? একসাথে আপনাদের একটা গ্রুপ থাকে, সবাই মিলে যেখানে কাজ থাকে এখানে যান সবাই।